আরে শুকরটা এরকম কেন করছে? মনে হয় শুকরটা বাচ্চা দিবে। দাদা তাড়াতাড়ি আয়, দাদা দেখ শুকরটা বাচ্চা দিবে। হ্যাঁ বোন, শুকরটা আজকেই বাচ্চা দিবে। দাদা আমি ডেলিভারি সরঞ্জাম রেডি করছি। দাদা এই ডাক্তারের ড্রেসটা পরে নে। না না বোন, এটা পরার আমার দরকার নেই। পর না দাদা। দাদা তুই তো এত কষ্ট করছিস, কিন্তু এরা তো কেউ লাইক সাবস্ক্রাইব করছে না। না বোন, এরা লাইক সাবস্ক্রাইব করে দিবে। এই খাবারটা শুকরকে খেতে দেই, যাতে শুকর তাড়াতাড়ি বাচ্চা দেয়। এই তো শুকরের বাচ্চার মাথা বেরিয়েছে। বেরো বেরো, এই তো বেরিয়েছে। বোন তাড়াতাড়ি শুকনো খাবার দে আমাকে। ও বাচ্চাটা দেখতে কত কিউট। দাদা আরো কোথায়? দাদা বোন বেরোচ্ছে। এই তো বোন আরেকটা। দাদা এটা নড়ছে না কেন? ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ। বোন এই ধর আরেকটা। দাদা এই বাচ্চাগুলো দেখতে কত সুন্দর লাগছে।